কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা রেসিপি নিয়ে এসেছি, পাও ভাজি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর নেক্সট আমি দেখাবো জিনিসপত্রগুলো যে কী কী নিয়ে এসেছি। পাও ভাজির জন্য দেখতে পাচ্ছ এখানটায় রাখা আছে লাউ, কাদ্দু, ক্যাপসিকাম, গাজর, আলু, টমাটার, পেঁয়াজ, আর এখানটায় আছে মটরশুঁটি আর রসুন, আর এখানটায় কাঁচা লঙ্কা, আর এখানটায় আছে বাটার। আর আমি কিন্তু পাওভাজি মশলা এক্সট্রা কিছু ব্যবহার করছি না। আমি ঘরের যে ন্যাচারাল মশলা সেগুলো ইউজ করছি। তো আমি যখন সেগুলো ঢালবো দেখাবো। আর নেক্সট আমি করছি চপিং। তো দেখতে থাকো আমার সঙ্গে। যে এই গাইস দেখতে পাচ্ছ যে আমি এরকম বেশি বড় বড় করে ম্যাশড হবে, তো তাই আমি এরকম করে চপিং করে নিচ্ছি। এগুলোকে ধোয়া হয়েছিল, ছাড়ানো হয়ে আছে, আর এরকম করে চপিং করছি। এই গাইস দেখতে পাচ্ছ আলুটাকে কিন্তু এরকম বড় বড় করে কেটে নেবো। এরকম করে আলুটাকে এরকম করে কেটে নেব। এই গাইস দেখতে পাচ্ছ কাদ্দুটাকে কিন্তু এরকম করে আমি কেটে নিই। এই গাইস দেখতে পাচ্ছ কাদ্দুটাকে কিন্তু এইভাবে আমি কেটে নিচ্ছি বড় বড় করে এইভাবে। এই গাইস দেখতে পাচ্ছ গোবিটাকেও এরকম করে ছোট ছোট করে কেটে নেবো। গোবিটাও ধোয়া আছে, আর দেখে নিয়েছি যে পোকা টোকা আছে কিনা। পোকা নেই। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি আর জলটা ঢেলে দিচ্ছি। আর তোমরা পারলে প্রেসার কুকারেও সিটি মারতে পারো, কিন্তু আমি পাতিলের মধ্যে বয়েল করছি। আর তার জন্য আমি করে দিচ্ছি গ্যাসটা অন করে দিচ্ছি। আর মটরশুঁটিটা যে ছাড়ানো ছিল মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি ঢাকিয়ে দেবো। ঢাকনটা লাগিয়ে আমি বয়েল করে নেব এরকম। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ যে আমি পাও ভাজিটার জন্য কিন্তু তড়কার জন্য ছোট ছোট করে পেঁয়াজ চপ করছি। এরকম করে পেঁয়াজটাকে ছোট ছোট করে চপ করে নেব। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি গার্লিকটাকে কিন্তু এরকম ছোট ছোট করে চপ করে নেব তড়কার জন্য এরকম করে চপ। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি টমেটোটাকে ছোট ছোট করে চপ করে দিচ্ছি এরকম করে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি ক্যাপসিকামটাও কিন্তু তড়কার জন্য ছোট ছোট করে চপ করে নেব এরকম করে। এরকম ছোট ছোট করে চপ করে নেব ক্যাপসিকামটা। দেখতে পাচ্ছ আমি ক্যাপসিকামটাকে কিন্তু এরকম ছোট ছোট করে ফাইন চপ করে নিচ্ছি। এরকম করে চপ করে নিচ্ছি ক্যাপসিকামটাকে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ কড়াইটা কিন্তু রেখে দিয়েছি আর আমি ওভেনটা অন করে দিয়েছি। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অয়েল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ অয়েলটা কিন্তু গরম হয়ে গেছে। আর অয়েলের মধ্যে দিচ্ছি আমি গার্লিক চপ করে ছিল রসুনটা, তারপরে দিচ্ছি কিন্তু পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি এরকম করে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমি এরকম করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবারে ভাজতে থাকবো। পেঁয়াজটা ব্রাউন হলে তারপরে নেক্সট আমি কী কী দিচ্ছি দেখতে পাবো তোমরা, দেখতে থাকো। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ আমাদের সবজিটা কিন্তু বয়েল হয়ে গেছে। আর আমি এটা দিয়ে মিক্স করে নিচ্ছি সবজিটাকে। এরকম করে সবজিটাকে মিক্স করে নেব। গাইস দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু মিক্স করে নিয়েছি। এইভাবে সবজিটা মিক্স হয়ে থাকবে। আর আমি নেক্সট দেখো যে কী করছি। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবারে দেবো টমাটোর কুচি। টমেটোর কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নেবো। আর এর মধ্যে দেবো সল্ট মানে লবণটা এইভাবে করে 1 চামচ দিয়ে দিয়েছি। গাইস দেখতে পাচ্ছি ক্যাপসিকামটাও কুচি হয়েছিল, ক্যাপসিকামটাও আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দেবো মশলার মধ্যে দিচ্ছি ধনে পাউডার 1 চামচ, 1/2 চামচ গরম মশলা, হলদি পাউডার 1/2 স্পুন, লাল মির্চ পাউডার 1 স্পুন। আর লবণটা তো আমি দিয়ে দিয়েছিলাম। আর আমি দিচ্ছি কস্তুরি মেথি 1 চুটকি। আমি তো কিছু বাইরের মশলা ইউজ করছি না, পাওভাজির মশলা থাকে আমি ইউজ করছি না। আমি ঘরের মশলা দিয়ে বানাচ্ছি, খুবই ভালো হয় আর টেস্টিও লাগে। তাই আমি ঘরের মশলা দিয়ে এটা এরকম করে ভেজে নেব।
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছি আমি মির্চিটাকে কিন্তু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর ওখানটা লম্বা লম্বা করে মির্চিটা কেটে নিয়েছি ওটা ডেকোরেট করার জন্য। আর এটা কিন্তু আমি মশলার মধ্যে দেওয়ার জন্য এই মির্চিটা কাটলাম এরকম করে। আর নেক্সট আমি পেঁয়াজ টমাটোরও রেখেছিলাম, পেঁয়াজ টমাটোটাও আমি ছোটো ছোটো করে কেটে নেবো ডেকোরেট করার জন্য। আর এটা খাওয়াও হয়, তাই পেঁয়াজ টমাটোটাও ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি এইভাবে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন যে এইভাবে পেঁয়াজটাকে কিন্তু কুচি করে নিতে হবে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমাদের পাওভাজির মশলাটা কিন্তু হয়ে গেছে। আর আমি তার মধ্যে দিচ্ছি সবজিটা, যে সিদ্ধ ছিল সবজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মিক্স করে নেব। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ যে পাওভাজিটা একটু বাকি আছে হতে, এরকম একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আর 5 মিনিট কিন্তু হতে লাগবে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছি কিন্তু আমাদের পাওভাজিটা রেডি হয়ে এসছে। আর এরপরে আমি নেক্সট সার্ভ করব। আর তোমরা কি ভাবছো যে পাওভাজিতে আমি বাটার দিচ্ছি? না, বাটারটা কিন্তু বেশি দেব না, তাই আমি উপর দিয়ে দেবো বলে বাটারটা আমি এখন দিচ্ছি না। আর আমার কাছে যে ধনেপাতা কুচি ছিল ধনেপাতাটাও দিয়ে দিচ্ছি। আর নেক্সট আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি যে আমাদের পাওভাজিটা কীরকম হয়েছে দেখতে। হে গাইস, দেখতে পাচ্ছ আমাদের পাওভাজিটা কীরকম লাগছে দেখতে। পাওভাজিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে, যেরকম বললাম এরকম ভিডিও দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আরেকবার দেখতে পারো পাওভাজিটা। বাই বাই, থ্যাংক ইউ।